তো হাই বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে অ্যাপাচি RTR 160-তে এসি প্রজেক্ট সাইলেন্সার ইনস্টল করব, যেটা তোমাদের আনবক্সিং করে দেখিয়েছিলাম। তো এটা ইনস্টল যেহেতু করেছিলাম, মানে করার সময় মতো আমি সেটা একটু প্রবলেমের জন্য সেই ভিডিওটা তোমাদের করতে পারিনি। তবে এখন ইনস্টল করার পরে এটা দেখাচ্ছি, দেখো কেমন লাগছে 160-তে অ্যাপাচি RTR-এ। দেখতে পাচ্ছ এটা সাইলেন্সারে এখান থেকে কাট করা হয়েছে, গ্যান্ডিং দিয়ে কাট করার পরে এটাকে ওয়েলিং করে তারপরে লাগানো হয়েছে। তো দেখো দূরে থেকে দেখাচ্ছি কেমন লাগছে, দেখতে পাচ্ছ। তো দেখো এবারে তোমাদের সাউন্ড শুনিয়ে দেখাবো কেমন লাগে। দেখতে পাচ্ছ কেমন সাউন্ড। তো বন্ধুরা, এই যে সাইলেন্সারটা দেখছো এর ভিতরে, ঠিক আছে, এর ভিতরে দেখছো এখানে একটা ক্যাটলি কনভার্টার বলে। তো এটা এক্সট্রা করে কিনতে হয়েছে, যার দাম প্রায় 750 টাকার মতো দাম নিয়েছিল। তো ওটা তোমাদের আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশান। এই ক্যাটলি কনভার্টারটা ইউজ করার ফলে সাউন্ড কন্ট্রোলে থাকে এবং পলিউশন অনেক কম থাকে। এই সাইলেন্সারটা নিতে চাও, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, ওখানে গিয়ে চেক আউট করতে পারবে তোমরা। তো দেখো কেমন লাগছে এসি প্রজেক্ট। তো বন্ধুরা, আর একটা কথা, এই যে সাইলেন্সারটা দেখছো ব্ল্যাক কালার, এখানে ম্যাট ফিনিশ রং করা আছে আর এখানে গ্লেজ ব্ল্যাক রং করা আছে। তো এটা আমি প্রায় না হলেও 1 মাস ইউজ করছি। তো এই রংটা কোনো রকমভাবে গ্লেজ কাটেনি বা কিচ্ছু হয়নি, খুব সুন্দর এর মধ্যে রং করা আছে এবং কোয়ালিটিও খুব সুন্দর করা আছে, তোমরা দেখতে পারো। এটা আমি প্রায় এই নিয়ে 1 মাস ইউজ করছি। তো খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর। লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমাদের যদি পছন্দ হয় ওখান থেকে নিতে পারো। তো এবার তোমাদের দেখাবো সাউন্ড টেস্ট করে। ক্যামেরাটা ধর। তো বন্ধুরা, আমার দিকে ক্যামেরা ধর, আমার দিকে ক্যামেরা। তো বন্ধুরা, এখন চালিয়ে দেখাবো কেমন সাউন্ড হয়, তোমরা দেখো, ঠিক আছে। বন্ধুরা, তোমরা দেখলে কেমন সাউন্ড। তো অ্যাকচুয়ালি অতিরিক্ত লাউড নয়, মানে KTM গাড়ির যেমন সাউন্ড হয়, ঠিক আছে, ওই রকম লেভেলের একটা সাউন্ড। তো চরম তোমরা